সেন্টেন্স কানেক্টর নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা সেন্টেন্স কানেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, তবে গত ক্লাসে আমাদের সেন্টেন্স কানেক্টর উপরে সবগুলো কানেক্টর নিয়ে আমরা আলোচনা করতে পারিনি। আশা করছি বাকি যে কানেক্টর গুলো রয়েছে সেই কানেক্টর গুলো নিয়ে আলোচনা করব, তোমাদেরকে সবগুলো কানেক্টর সম্পর্কে একটা আইডিয়া দেবো। এক নজরে আমরা দেখে নিচ্ছি সেন্টেন্স কানেক্টর হিসেবে কি কি জিনিস ব্যবহৃত হতে পারে। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। Connector for reason, connector for condition, connector for example, connectors for comparison, contrast, purpose, addition, summarizing, result, time, chronology এবং concluding বা conclusion। আসলে তো এখন আমরা গত ক্লাসে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়গুলো আমাদের বাকি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা মেসেজ বক্সে লিখে আমাকে জানাতে পারো। তাহলে আমরা পরের স্লাইডে যাচ্ছি। যারা পরে এসেছে তাদেরকে বলছি, এই যে কানেক্টর যে লিস্টটা রয়েছে সেই কানেক্টরের কিছু লিস্ট আমরা আগের ক্লাসে কমপ্লিট করেছিলাম এবং বাকি লিস্টগুলো আমরা আজকের ক্লাসে শেষ করব বলে মনে করছি। দেখো, প্রথমে যেটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে কানেক্টর ফর কম্পারিজন, তুলনা বা সাদৃশ্য যখন আমি বোঝাতে চাই সেই ক্ষেত্রে আমি কোন কানেক্টরটা ইউজ করব। এবং তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যখন তোমরা পরীক্ষার খাতায় যখন এই কানেক্টর আনসার করবে, কানেক্টরে কিন্তু কোনো ক্লু দেয়া থাকে না। এই জন্য পুরো প্যাসেজটা পড়তে হবে এবং সেই অনুযায়ী তোমাকে আনসারটা করতে হবে। এবং এখানে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে সবার যে একই উত্তর হবে কানেক্টর তা না, কারণ হচ্ছে এখানে অর্থের সাথে সঙ্গতিপূর্ণ যে শব্দটা দিলে বাক্যের অর্থটা পরিষ্কার হয় এবং সামঞ্জস্যতা থাকে, সেই শব্দটাই তোমাকে ইউজ করতে হবে। এই জন্য কানেক্টরের অনেক ভেরিয়েশন থাকতে পারে তোমরা যখন আনসার করছো সেই সময়। আমরা দেখে নিচ্ছি যে কম্পারিজন যদি করতে চাই তাহলে সেখানে আমরা কি কি কানেক্টর ইউজ করতে পারবো। যেমন লাইকওয়াইজ, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, এভাবে আমরা কানেক্টর গুলো ইউজ করতে পারবো। যেমন এখানে রয়েছে ল enforced the engines rushed to Rana Plaza to rescue the trapped people inside the building. In the same way, the local people took part in the rescue operation. Teachers loved their students. Similarly, students also loved their teachers. আরো কিছু রয়েছে, as dot dot as, so as, যেমন the paper is as white as milk, her teeth are as white as pearls, Karim is so brilliant as Rohim. যখন আমরা কারোর সাথে তুলনা করতে যাচ্ছি, কোনো ব্যক্তির সাথে বা বস্তুর সাথে তুলনা করতে যাচ্ছি, তাহলে সেখানে so dot dot as অথবা as dot dot as আমরা সেখানে ইউজ করতে পারছি। আমরা thanও ইউজ করতে পারি, যেমন Shumi is wiser than Rumi। এরপর রয়েছে, আমরা যদি কোনো জিনিস সারসংক্ষেপ করতে চাই, কানেক্টর ফর সামারাইজিং, সেই ক্ষেত্রে আমরা কি কানেক্টর গুলো ইউজ করব তার একটা লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন ইন শর্ট, ইন ব্রিফ, ইন এ ফিউ ওয়ার্ডস, ইন এ ওয়ার্ড, ইন এ নাটশেল, টু বি ব্রিফ। এখানে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, বাক্যে যখন আমরা শেষ পর্যায়ে চলে আসি, উপসংহারে যখন চলে আসি, সেই সমস্ত জায়গায় আমরা এই সমস্ত কানেক্টর ইউজ করতে পারবো। যেমন he is pious, benevolent and truthful. In brief, he is an honest man. His whole family depends on him. He is the only earning member of his family. In a word, he is the umbrella of the family. খেয়াল করো, এই সারসংক্ষেপ যখন আমরা করছি, যখন আমরা আসলে একটা কনক্লুশন টানছি, সেই সমস্ত ক্ষেত্রে এই জাতীয় এক্সপ্রেশন গুলো আমরা খুব সহজেই ইউজ করতে পারবো। এবং এই জাতীয় এক্সপ্রেশন গুলো যদি আমরা ইউজ করি তাহলে আমাদের বাক্যের যে অর্থ রয়েছে সেই অর্থগুলো পরিষ্কার হয়ে যায় এবং আমাদের বুঝতে আর কোনো সমস্যা হয় না। আগে বলেছি আগে ক্লাসে যে কানেক্টর উদ্দেশ্য হচ্ছে বাক্যের মধ্যে এক বাক্য থেকে আরেক বাক্যের যে সম্পর্ক রয়েছে, যে সামঞ্জস্যতা রয়েছে, সেটা বোঝানোর জন্য আমরা এই কানেক্টর গুলো ইউজ করছি। তো কানেক্টর যখন আমরা ইউজ করছি সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বাক্যের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এখানে দেখো রয়েছে
Bangladesh is a small country. She has a large population. She cannot ensure the basic rights of her citizens. People are mostly poor here. Most of them are illiterate. In short, Bangladesh is beset with many problems. এবং এখানে আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এই যে ইন শর্ট যে আমি দিলাম, এটা আসলে এত যে কথাগুলো বললাম সেই কথাগুলো একটা সারাংশ বা সারমর্ম আমি নিয়ে আসতে পারলাম, যে এতগুলো প্রবলেম রয়েছে, এতগুলো প্রবলেম আলোকে আমি বলতে পারি যে বাংলাদেশে অনেক বাংলাদেশ সমস্যা যুক্ত একটা দেশ। বাংলাদেশে অনেক প্রবলেম রয়েছে, অনেক সমস্যা রয়েছে। তার মানে হচ্ছে যখন তুমি কোনো আর্গুমেন্ট, তোমার যে কথাটা যখন এস্টাবলিশ করতে চাচ্ছ, তখন তোমাকে এই জাতীয় যে শব্দ রয়েছে, এই জাতীয় শব্দগুলো দিলে বোঝা যাবে তুমি আগে যে কথাগুলো বলছো, তোমার সেই কথাগুলোর প্রেক্ষিতে তুমি শেষে একটা উপসংহার টানছো, তাহলে তোমার আগে যে কথাগুলো সেইগুলো এখানে এসে মজবুত হয়ে যায়। এরপরে রয়েছে he is very helpful to his workers, he also stands by the poor. In short, he is a very kind-hearted man. এখানে সামারির আরো কিছু উদাহরণ রয়েছে, যেমন on the whole, above all, after all, overall, এই শব্দগুলো আমরা ইউজ করতে পারি। যেমন he has set up many education institutions, he has donated a good amount of money, above all, he is loved by all. You should not disobey him, after all, he is your elder brother. I answered all the questions. On the whole, overall, the answer was satisfactory. যখন আমরা ক্রোনোলজি বা ঘটনাক্রম বা ধারাবাহিকতা বোঝাতে যাব, তখন আমরা এই শব্দগুলো আমরা ব্যবহার করব, মানে ধারাবাহিকতা বোঝানোর ক্ষেত্রে। যেমন ফার্স্ট, এট ফার্স্ট, ফার্স্টলি, ফার্স্ট অফ অল, ইন দ্য ফার্স্ট প্লেস, ইনিশিয়ালি, প্রাইমারিলি, in the beginning, to begin with, at the beginning, at the start, এভাবে আমরা শুরু করতে পারি। যেমন to prepare tea, you have to follow some steps. At first, you have to boil some water, then mix the leaves into the boiled water. After that, pour the water into a cup and mix sugar with it. যখন আমরা একটা প্রসেসকে বর্ণনা করছি, এরপরে কি হচ্ছে, প্রথমে কি হলো, পরে কি হলো, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফোর্থলিও আমরা ইউজ করতে পারবো এখানে। এরপরে দেখো সেকেন্ডলি, সেকেন্ড, ইন দ্য সেকেন্ড প্লেস ব্যবহার করতে। ফার্স্টলি হি বট এ শার্ট, সেকেন্ডলি হি বট এ নাইস টাই, থার্ডলি হি বট অ্যানাদার শার্ট ফর হিজ ব্রাদার। মানে হচ্ছে এই যে ফার্স্টলি, সেকেন্ডলি, যখন আমরা ধারাবাহিকতা বা যখন আমরা লিস্ট বোঝাচ্ছি, এই লিস্ট বোঝানোর ক্ষেত্রে আমাদের ফার্স্টলি, সেকেন্ডলি শব্দটা আমরা বাক্যে ব্যবহার করতে পারছি। এরপরে দেখো এই টাইম নিয়ে যে কানেক্টর গুলো রয়েছে, অনেকগুলো রয়েছে, এবং দেখা যাচ্ছে প্রায় সময় এই টাইম বিষয়ক একটা কানেক্টর আমাদেরকে ইউজ করতে হচ্ছে। লক্ষ্য করো, when দিয়ে শুরু করছি। When the teacher entered the classroom, the students stood up. When the thief saw the police, he ran away. When I saw him, he was playing football in the field. Mother was cooking food when I went up. Whileটা হচ্ছে দীর্ঘ সময় ধরে কোনো কাজ যখন চলে সেক্ষেত্রে ব্যবহৃত হয়। হোয়াইল এবং হোয়েনের মধ্যে পার্থক্য হচ্ছে হোয়েনটা খুব অল্প সময়ের জন্য হয়, আর হোয়াইলটা হচ্ছে দীর্ঘ সময় ব্যাপী হয়। যেমন while walking in my garden I saw a very nice bird. While I was walking in my garden I saw a very nice bird. একই কথাই, মানে হচ্ছে এখানে যে জিনিসটা লক্ষ্য করো, হোয়াইলের পরে যখন ভার্বটা থাকছে তখন তার সাথে আইএনজি হয়ে যাচ্ছে, এবং হোয়াইলের পরে যখন আমরা সাবজেক্ট দিচ্ছি, সাবজেক্ট দিলে am, is, or was, were দিলে সেই অনুযায়ী যেটা যে ভার্বটা বসার কথা, ভার্বের সাথে আইএনজি সেটা হয়ে যাচ্ছে। I witnessed an accident while going to school. এখানে when going to school এর চেয়ে while শব্দটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কারণ হচ্ছে while আমরা এই জন্য দিব যে এটা একটু দীর্ঘ সময় ব্যাপী কোনো কাজ যখন হয় সেই ক্ষেত্রে আমরা এটাকে ইউজ করব। দেখো এরপর আছে বিফোর। The doctor had come before the patient died. এখানে একটা সূত্র রয়েছে, মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে বিফোরের আগে পাস্ট পারফেক্ট এবং আফটারের পরে পাস্ট পারফেক্ট বসে। আবার বলছি, বিফোর মানে মনে করবো আগে, আগের অংশটা বলবে পাস্ট পারফেক্ট, আর পরের যে অংশটা থাকবে সেখানে বলবে পাস্ট পারফেক্ট। এই শব্দটাই বলে দিচ্ছে আসলে কোন জায়গাতে পাস্ট পারফেক্ট শব্দটা আমরা ইউজ করব।
বিফোর মানে আগে আগে বসাবো, আর আফটার মানে পরে পরে সেই জিনিসটা বসে যাবে, ঠিক আছে? হি রিচড কলেজ আফটার দি বেল হ্যাড রাং। এটা ভুল আছে, এটা হচ্ছে আর ইউ এন জি হবে রাং, এখানে র্যাং আছে, এখানে হবে আর ইউ এন জি রাং। পরের স্লাইডে যাই। দেখো কানেক্টরের টাইম দিয়ে যে কানেক্টর গুলো রয়েছে সেগুলো আরো রয়েছে। আর্লিয়ার he joined the company as a manager last year. Earlier he was working as a commercial officer in another company. As soon as the teacher entered the classroom, the student stood up. Since 10 years have passed since I met Shafiq. It was a long time since I had written to you. Once upon a time, many days ago, long ago, in ancient time, in the past. এগুলো হচ্ছে অনেক দিন আগের কার কোনো ঘটনা, অনেক আগে হয়েছিল, এরকম কিছু বোঝাতে এই সেন্টেন্স ক্যারেক্টার গুলো ব্যবহৃত হয়। In the past we had much, but now we have very less. Much মানে আমাদের অনেক কিছু ছিল, এখন আমাদের কিছু নাই। At present, women contributes to our society remarkably. আমরা যদি এখানে উইমেন দেই তাহলে হবে কন্ট্রিবিউট। At present, women contribute to our society remarkably. Remarkably মানে হচ্ছে খুবই উল্লেখযোগ্যভাবে। Recently he visited a few European countries. তোমাদেরকে আগে জানিয়ে দিচ্ছি, তোমরা যখন কানেক্টরের আনসার গুলো করবে অবশ্যই প্যাসেজটা পড়ে নিতে হবে। এবং এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সবার উত্তর একরকম হবে না, কারণ হচ্ছে এখানে কানেক্টর ফিক্সড যেটা হবে এটাই আসলে না, কানেক্টরের অনেক রকম উত্তর হতে পারে, 2-3টা উত্তর হতে পারে কোনো কোনো শূন্য স্থানের ক্ষেত্রে। এই জিনিসটা তোমাকে মাথায় রেখে করতে হবে। এবং সর্বোপরি আগে বলে দিচ্ছি, অর্থের সাথে যেন মিলে এমন কানেক্টর তোমাকে অবশ্যই ইউজ করতে হবে। এরপরে আছে টাইমটা আসলে অনেকগুলো কানেক্টরের সমন্বয় হয়েছে, যেমন এখানে রয়েছে after that, subsequently, next I wake up at 5:30 am. After that I say my prayer. Coincidentally, simultaneously, at the same time, একইভাবে একই সময় আর কি। When Adi was reading a book, at the same time Ragi was riding a bicycle. By the meantime, I entered into the wedding ceremony. Meanwhile, almost all guests left the hall. He has recently got a good job. Meanwhile, he has completed MBA. At the time, he passed MBBS in 2016. At the time, he was only 24. When you phoned me, at the time, I was reading. এখানে এই জিনিসটা খেয়াল করো, এখানে যে পরে যে বাক্যটা রয়েছে, when you phoned me, at the time, I was reading. এখানে কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করা হয়েছে। তোমাদের এই কানেক্টর করতে গিয়ে কিন্তু তোমাদের আরেকটা সুবিধা হবে, সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স করতে গিয়েও সুবিধা হবে। এবং অনেক ক্ষেত্রে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স করতে গিয়েও তোমাদের অনেক এখানে অনেকগুলো মানে প্রশ্নের উদাহরণ দেওয়া আছে, সেগুলো তোমাদের জন্য বেশ কাজে লাগবে। আমরা পরের স্লাইডটাতে যাচ্ছি। এই লিস্টটা একটু দেখো। দেখো এখানে রয়েছে আফটার ওয়ার্ড দিয়ে আমরা কিভাবে করতে পারি, সেটা হচ্ছে যে যেমন শফিক taught students for many years. Afterwards, he became a good teacher. The old man fell ill and was admitted to hospital. এখানে ফেল, এখানে ইংরেজিটা ঠিক নাই, এখানে ফল ফেল হয়ে যাবে আর কি। And was admitted to hospital. Afterwards, he died. The old sailor suffered a lot. Afterwards, God took pity on him. এরপর রয়েছে generally, usually, as usual, normally, always, most often, very often, frequently, often,
সামটাইমস এগুলো কখন আমাদের ব্যবহৃত হয় একটু দেখছি। He is a very simple and polite man as usual. My father often takes tea. Sometimes he takes coffee. ঠিক আছে, তাহলে আফটারওয়ার্ডস, জেনারেলি, ইউজুয়ালি একটু বলে দিচ্ছি। অনেক সময় তোমাদের কোশ্চেন দেখে অনেক সময় মাথায় আসে না আসলে কোন কানেক্টরটা বসবে, সেক্ষেত্রে একটু বলে দিচ্ছি তোমাদের। এই যে জেনারেলি দেখছো, ইউজুয়ালি দেখছো, নর্মালি, অলওয়েজ, এই কানেক্টর গুলো কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে যেটা তোমার মাথায় আসছে না সেক্ষেত্রে দিয়ে দেখতে পারো যে অর্থটা হচ্ছে কিনা, মানে অর্থের দিকটাতে তোমাকে বেশি খেয়াল রাখতে হবে। এরপরে স্লাইডে আমরা যাচ্ছি। যখন আমরা এক্সাম্পল দিতে যাই, সেই এক্সাম্পল দেবার সময় আমরা কিছু কিছু কানেক্টর ইউজ করে থাকি। দেখো এখানে সেই লিস্টটা দেয়া আছে। যেমন ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, সাচ অ্যাজ, নেমলি, এগুলো আমরা ইউজ করতে পারি। যেমন she has many attractive qualities such as intelligence, honesty, faithfulness and reliability. Trees help us in many ways. For example, they protect us against natural disasters, provide us with oxygen, fruits, timber, etc. People of the developing country do not enjoy their basic rights such as freedom of movement, freedom of speech, etc. There are many attractive places in our country, namely the Sundarbans, the Cox's Bazar Sea Beach, and the Saint Martin, etc. তার মানে হচ্ছে যখন আমরা কোনো উদাহরণ দিয়ে যাচ্ছি, সেই উদাহরণ যখন আমরা দিব তখন এই জাতীয় যে কানেক্টর গুলো রয়েছে, ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, সাচ অ্যাজ, এগুলোকে আমরা খুব সহজেই বাক্যে ব্যবহার করতে পারি। এবং এই বাক্যে যখন আমরা এই শব্দগুলোকে ব্যবহার করব, শুধু পরীক্ষায় কানেক্টর আনসার করার জন্যই নয়, কানেক্টরটা তোমাকে শিখতে হবে যখনই তুমি কোনো জিনিস লিখছো, সেই লেখার ক্ষেত্রে প্রত্যেকটা বাক্যেই অর্থ যেন ঠিক থাকে, সেই ঠিক রাখার জন্য কিন্তু তোমাকে কানেক্টরটা শিখতে হবে। এমন না যে শুধু কানেক্টর আমি শিখলাম শুধুমাত্র কানেক্টর নামক যে পরীক্ষার যে আইটেমটা আসে সেই আইটেমটা আনসার করার জন্য। আসলে তা না, কানেক্টরটা তোমাকে শিখতে হবে তুমি যে বাক্যগুলো খাতায় লিখছো বা পরীক্ষায় লিখছো সে বাক্যগুলো যেন গ্রামাটিক্যালি কারেক্ট হয়। এই জন্য তোমরা লিস্টটা একটু দেখো। আশা করি তোমরা লিস্টটা পড়ে নিয়েছো। আমরা পরের স্লাইডে যাচ্ছি। দেখো সেটা হচ্ছে যখন আমরা কোনো কিছু অ্যাড করতে যাচ্ছি, সংযোজন করতে যাচ্ছি বা অতিরিক্ত তথ্য দিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের কি কি কানেক্টর গুলো লাগে। এখানে এরপরে আরো লিস্ট রয়েছে কানেক্টরের অ্যাডিশনের জন্যই। He studied hard and passed the HSC examination with GPA 5. He studied hard and made a good profit. Load shedding hampers our studies and other daily activities. Again, it decreases our industrial production. Failed in the exam. Again, he lost his father during the course of exam. মানে আবার বা যদি আমি আরো কোনো ইনফরমেশন দিতে চাচ্ছি তখন আমরা এটাকে ইউজ করছি। দেখো এখানে রয়েছে ইনক্লুডিং, কনসিস্টিং অফ, কম্প্রাইজিং। যেমন I invited Asha, including her family members. He published all his writings, including his autobiography. The newly formed committee has been declared comprising the experts in archaeology. এখানে যত বাক্যগুলো রয়েছে সে বাক্যগুলো যদি তুমি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমার সেন্টেন্স তৈরি করতে অনেকটা সহজ হবে। এবং এই যে যে সেন্টেন্সগুলো রয়েছে অনেক সেন্টেন্সটাকেই তুমি তোমার কাজে যেই লাগাতে পারবে।
এরপর হচ্ছে besides, moreover, furthermore, further, in addition, অতিরিক্ত তথ্য বোঝানোর জন্য আমরা কানেক্টরগুলো বসাতে পারি। যেমন Mr. Shafiq did his masters in English literature from Jahangirnagar University. Moreover, he is doing his PhD in linguistics. Our country is a beautiful country. Moreover, মানে অধিকন্তু মানে এর চেয়ে বাইরে বা তাছাড়া এরকম যখন আমরা এক্সপ্রেশন দিতে যাই সেই সমস্ত এক্সপ্রেশন দেওয়ার সময় আমাদেরকে এগুলো ব্যবহার করতে হয়। Moreover, she is full of riches. This car is very old. Moreover, furthermore, the price is too high. He is a good player. Moreover, he is an artist. ঠিক আছে? আরো কিছু রয়েছে with, together with, along with, as well as এগুলো আমরা ইউজ করতে পারি। উদাহরণগুলো আমি পড়ছি। Plant disease together with a prolonged drought has ruined most of the crops. Prolonged মানে হচ্ছে অনেক দিন ধরে দীর্ঘায়িত খরা। Anis together with Aki has gone to the UK. Shafiq along with his sisters visits our house. Shafiq along with his son will visit the Jew tomorrow. Oli as well as Shafiq has done the work. খেয়াল করো as well as থাকলে প্রথম যে সাবজেক্ট থাকে সেই সাবজেক্ট অনুযায়ী বাক্যে ভাগ বসে। Shafiq as well as his brothers was present in the program. All the members with their chairman supported him too, also as well as যেমন he's going to school today, you can go as well. He helped his brothers, he helped his neighbors too. আমরা কানেক্টরের যে ক্রোনোলজিক্যাল যে বিষয়টা আমরা আগে একটু দেখেছি, তারপর আবার একটু দেখছি, অনেকে প্রথমে ছিল না, আমি একটু বলছি যে to prepare tea you have to follow some steps. At first you have to boil some water, then mix tea leaves into the boiled water. After that pour the water into a cup and mix sugar with it. Secondly, in the second place এগুলো আমরা ইউজ করতে পারি, যেমন firstly he bought a shirt, secondly he bought a nice tie.